আসসালামু আলাইকুম, স্বাগতম আরেকবার বিথির রসুইতে। শেয়ার করব টার্কি মুরগি, সিমের বিছি, আলু দিয়ে একটা মাখা মাখা ঝোল রান্না। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভিডিওটি শুরু করার আগে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে নেবেন এরকম সহজ আর নিত্য নতুন রেসিপির আপডেট পেতে। প্রথমে কড়াইতে দিয়ে দিচ্ছি হাফ কাপের একটু বেশি তেল। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি 1.5 কাপ, দিচ্ছি রসুন বাটা 1.5 টেবিল চামচ, আদা বাটা 1.5 টেবিল চামচ, তেজপাতা 2টি, দারুচিনি 2 টুকরা, 4টি এলাচ, 5-6টি লং, 4টি গোলমরিচকে একটু ছেঁচে দিয়ে দিয়েছি। এখন সব কিছু ভালো করে নেড়েচেড়ে একটু ভেজে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া 1 টেবিল চামচ, মরিচের গুঁড়া 1 টেবিল চামচ, সামান্য পরিমাণে পানি। আপনারা এ পর্যায়ে লবণটা দিয়ে দিবেন। আমি এখানে লবণটা দিতে ভুলে গিয়েছিলাম, যেটা রান্নার শেষে ব্যবহার করেছি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে মশলাটাকে কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গিয়েছে। এখন দিয়ে দিচ্ছি টার্কি মুরগি মাংস 1 কেজি। খুব ভালো করে মশলার সাথে মাংসটাকে মিশিয়ে নিচ্ছি। টার্কি মুরগির ভুনার একটি রেসিপি আমার চ্যানেলে আছে, সেটার লিংক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চাইলে দেখে নিতে পারেন। এবার মাংসটাকে ঢেকে কষিয়ে নিব 8 থেকে 10 মিনিটের মতো। মাংসটা কষানো হয়ে গিয়েছে, অনেকটা পানি ছেড়ে দিয়েছে। এ পর্যায়ে আবারও নেড়েচেড়ে মশলাটাকে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছি। মাংস খুব ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি 1 কাপ পানি। পানি দিয়ে ঢেকে আবারও মাংসটাকে রান্না করে নিব। প্রায় 10 মিনিট ধরে রান্না করে নিয়েছি। পানিটা শুকিয়ে গিয়ে মাংসটা অনেকটাই কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে আরও 1 কাপ পানি দিয়ে দিব। টার্কি মুরগি খুব শক্ত ধরনের হয়, এটাকে অল্প অল্প পানি দিয়ে কয়েকবারে কষিয়ে নিলে খেতে খুব ভালো লাগে। ঢেকে আবারও ঝোলটাকে শুকিয়ে নিব। মাংসটা কষানো হয়ে গিয়েছে, প্রায় 80% সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সিমের বিচি 2 কাপ, দিয়ে দিচ্ছি 5টি কেটে রাখা আলু। এবার আলু আর সিমের বিচিকে মাংস আর মশলার সাথে খুব ভালো করে মিশিয়ে দিব। মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 10 মিনিটের মতো কষিয়ে নিব। মাঝে মাঝে নেড়ে চেড়ে দিতে হবে। মাংস, সিমের বিচি, আলু খুব ভালো করে কষানো হয়ে গিয়েছে। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পানি 4 কাপ, বা যতটুকু পানি দিলে সিমের বিচিগুলি সিদ্ধ হবে, আলু সিদ্ধ হবে আর মাখা মাখা একটা ঝোল হবে, ঠিক ততটুকু পানি দিলেই হবে। এ পর্যায়ে চেষ্টা করবেন গরম পানি ব্যবহার করতে। পানির সাথে সব কিছু খুব ভালো করে মিশিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি 5-6টি গোটা কাঁচামরিচ, দিয়ে দিচ্ছি
1 চা চামচ গরম মশলা গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ লবণ। লবণটা আমি প্রথমে দিতে ভুলে গিয়েছিলাম, এ পর্যায়ে সব কিছু চেক করার সময় দেখি যে লবণ দিইনি, তো আমি লবণটা দিয়ে দিয়েছি। এবার সব কিছু ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নিব যতক্ষণ না একটা মাখা মাখা ঝোল তৈরি হয়। টার্কি মুরগির সিমের বিচি আলু দিয়ে রান্না তৈরি, পরিবেশন করে দিয়েছি। এটা সাদা ভাতের সাথে খেতে দারুণ মজা, চাইলে পোলাওর সাথেও খেতে পারেন। রেসিপিটি কেমন হয়েছে লাইক কমেন্ট করে আমাকে জানিয়ে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। চাইলে রেসিপিটি পরিবার এবং বন্ধুদের সাথে শেয়ার করতে পারেন। ভালো থাকবেন সবাই, দোয়া করবেন আমার জন্য। আল্লাহ হাফেজ।